কোনটা দিচ্ছ? Mithu. Mithu. নাম কি ওটা? মিঠু। বলি না, আমি বলে আপনার নাম জিজ্ঞেস করেন। ওর নাম এটা। তোর নাম জিজ্ঞেস করেন। না না না, এদিকে মিঠু। এই ভাইয়া আমি দেখুন ফেসবুকে একেবারে চলাচলি। আসসালামু আলাইকুম। মালের অর্ডার দিছিল তো, আমাকে বলছিল আসার আগে ফোন দিয়ে মাল নিতে। মিঠু এই সাইডে দলবে না, শোনা যাও ভিডিও। মিঠু আচ্ছা মিঠু কাকাপু এই না কিছু দিয়ে খেলে দিলি না।